আমি মোবাইলটা ধরলে তুমি খাওয়াটা বন্ধ করো কেন? এত স্টাইল কেন তোমার? একটু তাকাবে না? এই যে এই খাও খাও। মানে আমি ওই মোবাইলটা ধরলেই ক্যামেরাটা চালু করলেই কেন কেমন বোঝা যায়। খা তুই খা, খাবারগুলো খা। তুই খাবারগুলো না খেয়ে যাবি না, খা। ও এখানেই যাবে। তোর কোনো ভাইরাল হওয়া লাগবে না। এইটুক বয়সে তুই ভিডিও করে বুঝে গেছোস? কি বেয়াদব! আমরা দেখলে পোস্টনেস, তুই জঘন্য পাখি। কামড় দিতে পারে না জানো, খাইবেই না। আসো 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 আসো। এখানে পড়ে গিয়েছে, লা লা লা। এখন সে কাপাকাপি করতেছে কারণ সে অনেকটা দৌড়াইছে। ভালো হয়েছে।